এই এইটুকু এমপ্লিফায়ার দিয়ে, যেটা 72-97 একটা এমপ্লিফায়ার দিয়ে 8 ইঞ্চি দুইটা স্পিকার বাজে, আপনাদের বিশ্বাস হয়? তো আমি আজকে ওইটাই টেস্ট করে দেখাবো। যেমন গান চলতেছে, তো এক ভাই অর্ডার করছে আমার থেকে যে উনি গাড়িতে নাকি ছোট দুইটা 5 ইঞ্চি স্পিকার বাজাবে। তো আমি এটা 8 ইঞ্চি দুইটা স্পিকার দিয়ে টেস্ট করে দিচ্ছি। এখানে দেখেন ব্লুটুথ লাগানো আছে 5 ভোল্ট, মানে আমি কানেকশন শুধু 12 ভোল্টে অ্যাড করলাম। তো এখন দেখেন এটার সাউন্ড টেস্ট করতেছি, দেখেন আমি বাড়াইতেছি। তো এটা চলে মূলত 12 ভোল্টে, এবং এর 2 চ্যানেল সিঙ্গেল 12 ভোল্ট অ্যাড করতে হয় এটাতে। তো এটার সাউন্ড কোয়ালিটি আগেও টেস্টিং ভিডিও দেওয়া আছে, তো আবার দিলাম আপনাদেরকে। তো একদম জিরো নয়েজ। তো যাদের প্রয়োজন তারা আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আসসালামু আলাইকুম।